বায়না বাজাতে এখানে পেয়েছে একটা টমটম ঠিক এখানে ভাগ পাচ্ছে বাজিয়ে চুপচাপ দেখো গীত খা আচ্ছা মোমো যেটা শুরু হচ্ছে এটা কি আস্তে মানে খুব নো বিচ দিয়ে শুরু হচ্ছে কিভাবে কিন্তু সেটাই কোনো বিচ না জাস্ট প্রথমে স্লো রেডি আমরা সবাই রেডি তাহলে যাই ফার্স্ট ক্লাস Right, this can be a good thing, yeah. Now the virtual thing. Wow, nice man. এখানে কর্ড চলবে আমার হাত ফলো ওইভাবে হয় না যে ও ঠিক আছে মম জীবন যৌবন মম অখিল ভুবন মম জীবন যৌবন মম অখিল ভুবন তুমি ভুলিবে গৌরবে তুমি রবে রবে হৃদয়ে মম তুমি রবে রবে নিবিড় নিভৃত পূর্ণিমা তুমি রবে রবে টপ টপ বলা যায় পার্কারটা দিবে আর আমি ওর সঙ্গে ঢুকি আমার গলা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে এটা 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 উজানের লাইন সুন্দর ক্যাচটা ধরল চল আচ্ছা দাঁড়াও স্টার্ট মম জীবন যৌবন মম অখিল ভুবন মম জীবন যৌবন মম